তো আপগ্রেড কিন্তু একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। আজকের দিনে চলতে গেলে কিন্তু তোমাকে তো আপডেট হতে হবেই, সাথে কিন্তু তোমার কিন্তু গ্যাজেটসগুলোকে কিন্তু আপডেট হতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ফোন আপডেট না হলে কিন্তু তোমার কিন্তু এই জীবনটাই বৃথা। আর জীবন বৃথা শুধু তাই নয়, তুমি রাস্তায় চলতে পারবে না, লোকে তোমায় ছিচি করবে, বন্ধুরা হচ্ছে তোমাকে ফেলে দেবে। না, এটা আমার কথা নয়, এটা আমার বন্ধুদের কথা। আর বন্ধুরা এই সমস্ত কথা বলে আমাকে কিন্তু হচ্ছে এই ফোনটা কিনিয়েছে। তো কিছু করার নেই, তো বন্ধুদের অনেকটা বলতে পারো হচ্ছে এটা সহ্য করব না বলেই আজকে কিন্তু হচ্ছে এই ফোনটা আমি পারচেস করেছি। আমার পুরনো ফোন ভালো ছিল, যদি না বন্ধুরা ব্যাগরা দিত তো এটাই চলতো, কিন্তু যতই হোক বন্ধুরা সবাই মিলে হচ্ছে এমন ব্যাগরা দিল, ফোনটা কিন্তু কিনতেই হলো। তো চলো আজকে এটারও আনবক্সিং করব। আর আমার সেই পুরনো রামপুরি চাকু, চলো শুরু করা যাক। তো রামপুরি চাকু দিয়ে শুরু করি আজকে আনবক্সিংটা। তো আমার আনবক্সিংটা কিন্তু একটু অন্যরকম হয়, কারণ আমার আনবক্সিংটা একটু ছেঁড়া ফাটা বেশি হয়। তো শুরু করিয়ে করা যাক, করাতেই কাটা যায়। তো এর মধ্যে কি ফোন আছে সেটা কিন্তু আমি বলবো না, তো আনবক্সিং যত সামনে এগাবে তত কিন্তু তোমরা বুঝতে পারবে এটা কি ফোন আছে, আর এর ফিচার্স এর অল টোটালস আমরা বলবো। তবে আগে এটা কেটে নেওয়া যাক। রামপুরি চাকুতে কিন্তু ধার খুব একটা খারাপ নেই, কিন্তু ফাট কেটে যাচ্ছে। তো এটা হচ্ছে বিল, যেটা আপাতত কোনো কাজে লাগছে না, এটা থাকুক আমার সাইডে। তো মেন জিনিস হচ্ছে এইটা, ইয়েস 10R। তো যখন ভাবলাম যে কিনবো, যখন ভালো জিনিসই কেনা যাক, তো OnePlus অবশ্যই আমার এটা খুবই ফেভারিট ফোন। আর তারপরে 10R, এটা রয়েছে হচ্ছে তোমার 12GB 256GB। এটা ভিডিও করতে সুবিধা হবে, আমার ভিডিও আপডেট করতে, ভিডিও এডিটিং করতে সুবিধা হবে। তো বেশ মানে প্যাকেজিংটা কিন্তু বেশ সুন্দর, মানে যাকে বলে প্রিমিয়াম কোয়ালিটি। তো এটা দেখা যাক, এটা এখানে থাকুক। তো এরকম আলাদা করে তো এখানে সিল লাগানো নেই, ঠিক আছে। তো এর ভিতরে কি কি দিয়েছে আগে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এর মধ্যে কি রয়েছে, এর মধ্যে রয়েছে ব্যাক কভার। বাহ, বেশ সুন্দর ব্যাক কভার। একটু মানে মনে হচ্ছে একটু হালকা, তবে তা ইউজ করবো কিনা ভবিষ্যতে একটু তার সন্দেহ আছে। এর ভেতর কি আছে, এর ভেতর যে জিনিসটা আছে সেটা সত্যি আমরা কেউই পড়তে চাই না, মানে ইউজার ম্যানুয়াল। তো এটাকে আমি সাইডে রেখে দিই, ব্যাক কভারটা থাকুক। এই হচ্ছে মেন ফোনটা। তো এটা আমি একটু পরে খুলছি, তার আগে দেখি নিয়ে ভিতরে কি রয়েছে। তো এর মধ্যে রয়েছে চার্জার। তোমরা দেখতে পাচ্ছ এটা 80 ওয়াটের সুপার ভোক চার্জার রয়েছে, 80 ওয়াটের। বাহ, মানে খুবই ফাস্ট হচ্ছে চার্জ হবে। আর এদের যে কেবিলটাও এখানে রইল। তো এই রয়েছে, আর কিছু আপাতত এর মধ্যে নেই। তো এবার ফোনটা একটু খুলে দেখব যে ফোনটা কেমন রয়েছে। তো আগে আমি বলে দিই যে এই ফোনটা কিন্তু দুটো কালারে পাওয়া যায়, এক হচ্ছে তোমার ব্ল্যাক আর এক হচ্ছে ফরেস্ট গ্রিন। তো আমি একটু গ্রিনটাই নিয়েছি, কারণ গ্রিনটা একটু ইউনিক কালার, তো এটা কখনো ইউজ করা হয়নি এরকম কালার, তার জন্য এটা নিয়েছি। তো বেশ মানে ম্যাট ফিনিশ রয়েছে, পুরো গ্রিনের ওপর পুরো ম্যাট ফিনিশ। এর ক্যামেরা
কত কি আছে সেটা আমি পরে বলছি, তার আগে মোবাইলটা একবার অন করে নেওয়া যাক। বেশ সুন্দর মডেলটা কিন্তু করেছে, বেশ স্কোয়ারের মধ্যে দেখতে বেশ ভালো লাগছে। আর যতটা আমি এক্সপেক্ট করেছিলাম ভারী হবে ততটা কিন্তু নয়, খুবই হ্যান্ডি সেট, মানে লাইট ওয়েট, খুব একটা ভারী সেট নয়। তো এখানে কিছু একটা সেটিংগুলো একটু ঝপাঝপ একটু আমি করে নিচ্ছি। স্কিপ, সেট আপ, অফলাইন, কন্টিনিউ, এইগুলো বাদেও করে নেওয়া যাবে, তবে আগে আমি একটু দেখতে চাইছি এর প্রসেসর কি আছে, এর ব্যাটারি কি আছে, এর ক্যামেরা কি আছে, সবই বলবো। এমনকি হচ্ছে কিছু ছবি তুলে আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়েও দেবো যে এর কেমন কি আছে, মানে ফটো কোয়ালিটি সেটা আমি আলাদা করে দিয়ে দেবো। তো এই হচ্ছে ফোন। আমি একটু ক্যামেরাটা একটু আগে আমি বেশি পছন্দ করি, আর ওয়ানপ্লাসের ক্যামেরা তো অবশ্যই ভালো হবে। এই আমার বন্ধু, যার কথা আমি একটু আগে বলছিলাম যে এত জ্ঞান দিয়ে আমাকে ফোনটা কিনিয়েছে। তো ক্যামেরা তো অবশ্যই ওয়ানপ্লাসের ভালো হয়। একটু আমি এতটা কি আমি ফর্সা, একটু আমি স্ক্রিনটা বড় করে নেব। বাহ, এইবার দেখুন একেবারে দারুণ আসছে। একটু যদি আমি গ্রিন নেওয়া যায় তো দেখতে পাচ্ছ কত সুন্দর মানে পিকচার কোয়ালিটিটা, কিন্তু অটোমেটিক পিছনে ব্লার করে নিচ্ছে আর অটোমেটিক সাবজেক্টটাকে ফোকাস করে নিচ্ছে। তো ক্যামেরা তো রইল। তো আর হচ্ছে এবার আসি এর ফিচার্স সম্বন্ধে। যে মোবাইলের তোলা কিছু ভিডিও আমি আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, ভিডিও আর ছবি। তো এর কোয়ালিটি কেমন তো তোমরা বুঝতেই পারছো। এখন মার্কেটে কিন্তু অনেক ধরনের হচ্ছে ফোন এসেছে, যেমন এখন এই মুহূর্তে বলবো হচ্ছে ওপো রেনোর 8 সিরিজের ফোন বেরিয়ে গেছে। তবে আমি কিন্তু 10Rটাই প্রেফার করলাম, বিকজ 10Rটা হচ্ছে আমার ওয়ানপ্লাস ইউজ করার খুব শখ ছিল। আমি এখন যে মোবাইলটা দিয়ে শ্যুট করছি সেটা হচ্ছে ROG 3, আর আমার পুরনো ফোনটা হচ্ছে ভিভোর ফোন। তো ওয়ানপ্লাস কখনো আমার ইউজ করা হয়নি, তো এবার কিন্তু ওই ওয়ানপ্লাসটা হচ্ছে ইউজ করব। আর এর ইউজ করে হচ্ছে কেমন আমি হচ্ছে পেলাম, কেমন হচ্ছে এর ফলাফল পেলাম, তা নিয়ে আমি একটা ভিডিও পরে হচ্ছে দিয়ে দেবো। তো এখন আগে আমি বলি যে এই ফোনটা আমি হচ্ছে কিভাবে নিয়েছি, কত পড়েছে। তো ফোনটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম আছে। অফলাইনের কথা আমি বলতে পারবো না, কারণ আমি অফলাইন থেকে খুব জিনিস কম নিই। এটা আমি অনলাইন থেকে নিয়েছি। এটা কিন্তু আমি নিয়েছি ওয়ানপ্লাসের এই ফোনটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টে আর অ্যামাজনের মধ্যে দুটোর মধ্যে দামের অনেক ডিফারেন্ট আছে। যেমন হচ্ছে ফ্লিপকার্টে এইটা আমি নিয়েছি 40,800 সামথিং কিছু দিয়ে, আর এই ফোনটাই কিন্তু হচ্ছে অ্যামাজনে বিক্রি হচ্ছে 43,000 টাকা।
তো ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছি। আর এটা কিন্তু আমি হচ্ছে করিয়েছি হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে, আমি এটাও ক্রেডিট কার্ড দিয়ে করিয়েছি। আমার ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাঙ্কের ফ্লিপকার্ট ক্রেডিট কার্ড দিয়ে আমি এটাকে পারচেস করেছি। এতে সুবিধা হয়েছে এটাই যে আমি এটাকে 24 মাসে ডিভাইড করতে পেরেছি, সাথে 5% ডিসকাউন্ট এক্সট্রা আলাদা করে অ্যাক্সিস ব্যাঙ্কের তরফ থেকে আমি পেয়েছি। তো এই হচ্ছে আমি ফোনটা এইভাবে পারচেস করেছি। তো তোমরা যদি হচ্ছে কারোর কাছে যদি ক্রেডিট কার্ড না থাকে, তো তোমরা কীভাবে নেবে সেটা যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই হচ্ছে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর যেসব বন্ধুদের কাছে বাজাজ ফাইন্যান্সের কার্ড আছে তাদেরকে বলবো তোমরা অফলাইন পারচেস যদি করতে চাও তাহলে তোমরা কিন্তু হচ্ছে ইমল থেকে করো, কোনো রকম হচ্ছে ওয়ানপ্লাসের শোরুম থেকে করো, সেখানে কিন্তু তুমি হচ্ছে পেয়ে যাবে আমাদের বাজাজ ফাইন্যান্স এখন পুরোপুরি অ্যামাজন আর ফ্লিপকার্ট থেকে উঠিয়ে দিয়েছে। সেহেতু বাজাজ ফাইন্যান্স যে সমস্ত বন্ধুদের কাছে আছে তোমরা সবাই কিন্তু হচ্ছে শোরুম থেকে করো, হয়তো হচ্ছে ওখানে তোমার সুবিধা হবে। আর ক্রেডিট কার্ড দিয়ে যদি তোমরা কীভাবে করবে কিংবা কোনো রকম সমস্যা হচ্ছে যদি তোমরা জানতে চাও তো সেটা আমাকে কমেন্টস করবে, আমি কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও আসবো এরকমই কোনো একটা নতুন ব্লগে নতুনভাবে। তো চলো দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হচ্ছে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটার নোটিফিকেশান যে বেল আইকনটা সেটা অবশ্যই কিন্তু হচ্ছে প্রেস করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের সেই ভিডিওটা তোমরা সবার আগে তোমাদের কাছে যেতে পারো। চলো, থ্যাংক ইউ, বাই।